আসসালামু আলাইকুম, শাকিল বাইক অ্যাক্সেসরিজে আপনাদের স্বাগতম। চোর নিয়ে ভাবনা আর না আর না, এখনই আপনার গাড়িতে সিকিউরিটি লক ইনস্টল করুন। রাস্তায় গাড়ি রেখে গেছেন, চিন্তার কিছু নেই। শব্দ করবে, আপনার রিমোটে করবে ভাইব্রেট। আপনি যেখানেই থাকেন ভাইব্রেটে বুঝে যাবেন যে আপনার গাড়িতে কেউ হাত দিয়েছে। আপনি রিমোট দিয়ে গাড়ি অন অফ করতে পারবেন। যাদের প্রয়োজন আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। 113 বংশাল রোড, মোহরটুলি, চুরিয়ালা গলি, ওয়ালটন শোরুমের অপোজিটে। ধন্যবাদ।